গাছে কি তুমি জল দাও? বলো, জল দাও। জল দিছি। ওই যে ওই আম গাছে তুমি জল দাও। হ্যাঁ, আম গাছে তুমি কি জল দাও? আম গাছ কোথায়? ওই যে উপরে। আম কই? আম তো এখন ধরবে না, আমের সময় এখন না। আম যখন ধরবো তুমি তখন উপরে ওইটা ওখান থেকে পারবে। পারতে পারবে? পারবে কিনা বলো? হ্যাঁ, পারবে না। পারবো। ওই আহ, দেখো কতগুলো ফুল। তোমার নারকেল গাছ কোথায়? ওই দেখো ওগুলো কি? ও, ওগুলো একটা গোটা। না, ওগুলো তো আম। ও, তাই নাকি? এই যে নারকেল গাছকে কেটে দিয়েছে হ্যাঁ, সজল মামা। কই? এই যেটা কে কাটছে? এটা সজল মা। সজল মামা কাটছে। তুমি কি উঠছিলে উপরে? না, কেন? তো নাও নাই। ছি ছি, ব্যথা পাইবে, ব্যথা পাইবে। চলো দুঃখ পাচ্ছি। কোথায় যাবে?